হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা নোটিফিকেশন অন করে দিন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আজ নিয়ে এসেছি ফার্ম ট্যাগ এক্সপি 37 সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। আজকের ভিডিও পুরো দেখে নেবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা ভিডিওতে কি বলেছি সেটাও মিস করে যাবে, এবং সঠিক যে ইনফরমেশন দেওয়া আছে সেগুলিও মিস করে যাবে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখতে পাচ্ছ, কালার খুবই ভালো আছে, অরিজিনাল কালার আছে বন্ধুরা। ব্র্যান্ড নিউ কন্ডিশন কালার আছে, এখনো দেখতেই পাচ্ছ, খুবই ভালো কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো। ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 50 থেকে 60% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 40 থেকে 50% মতো। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে বন্ধুরা। রোটার টলি সমস্ত কিছু চলবে, কোনো কিছুতেই সমস্যা হবে না। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। ট্র্যাক্টরটি হচ্ছে 2017 মডেলের ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটির পেপারের কথা বলতে গেলে ট্যাক্স আছে লাইফ টাইম। লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে বন্ধুরা। তবে বন্ধুরা, ফিটনেস এবং ইন্স্যুরেন্স ফেল আছে। ফিটনেস এবং ইন্স্যুরেন্স আপ টু ডেট করে নিতে হবে, সেক্ষেত্রে লোন হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে 2,30,000 টাকা মাত্র। তবে এটা ফিক্স দাম নয়, কথা বলবেন, কথা বললে অবশ্যই কম হবে। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, খুবই ফ্রেশ লুকিং ট্র্যাক্টর বন্ধুরা। 2,30,000 টাকা দাম, তবে নেগোসিয়েশন করলে এর থেকেও কম হবে, 2 লক্ষ টাকাও হয়ে যেতে পারে বন্ধুরা। তবে বন্ধুরা, সব থেকে ভালো হবে পেপার আপ টু ডেট করে নেবেন। আপ টু ডেট করে নিলে লোন হয়ে যাবে বন্ধুরা। সেক্ষেত্রে মাত্র 1,30,000 টাকা বা 1 লক্ষ টাকা হলে বাকি টাকাটা লোন হয়ে যাবে বন্ধুরা। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। ট্র্যাক্টরটি আছে বিহার রাজ্যের মধ্যে, তাই যারা বিহারের আছো তারা যোগাযোগ করতে পারো বন্ধুরা। ডিসক্রিপশনে আমি ওনারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, এবং যারা বিহারের পাশাপাশি রাজ্যের আছো তারাও যোগাযোগ করতে পারো। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও, ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা নতুন নতুন ট্র্যাক্টরের, সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের ইনফরমেশন নিয়ে আসি, এবং সেগুলি খুবই অথেন্টিক এবং অরিজিনাল ট্র্যাক্টর বন্ধুরা। খুবই ভালো ট্র্যাক্টর নিয়ে আসি আমরা, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।